এইটা আমার খেলনা খুব ভালো। এই দেখ আমার কুকুর খেলনা কত ভালো। আরে মিমি বোন, তোর কি হয়েছে? তুই এখানে মন খারাপ করে কেন দাঁড়িয়ে আছিস? একটা বোনকে খেলনাও দিতে পারে না, যা গরিব কোথাকার। চল মিমি, দেখি এই তো পেয়ে গেছি বোর্ড। এখন এই বোর্ড দিয়ে মিমির জন্য আমি একটা কিছু করব, তাহলে মিমি অনেক খুশি হবে। আর তোমরা তো দেখলে মিমিকে ওইখানে দাঁড়িয়ে থেকে অপমান করে দিল, আর আমাকেও। আমাদের যেটা সামর্থ্য সেটাই তো আমি মিমিকে দিব। দাদা দাদা, তুই এখনো কাজ করছিস? চ খাবি। আরে না বোন, তোর যতক্ষণে খেলনা গাড়িটা বানানো হবে না ততক্ষণ আমি খাবো না। এই তো চাকা লাগা হয়ে গেল। আরে মিমি বাবু কই? মিমি এই দেখ, তোর জন্য আমি কত ফল এনেছি। আরে মিমি, তোর দাদা কই রে? মা চলো তুমি আমার সঙ্গে। আরে লালা, তুই ঘরের মধ্যে এইগুলো কি করছিস? ঘরটা নোংরা হয়ে গেল তো। আরে মা, আমি মিমির জন্য ঘোড়া বানাচ্ছি। আরে মা দেখো, এই যে বোনের জন্য ঘোড়া তৈরি হয়ে গেছে। চল বোন, এখন তুই ঘোড়ায় চাপবি। আচ্ছা ঠিক আছে দাদা। বাহ দাদা, ঘোড়াটা খুব সুন্দর হয়েছে।